আরে ডিম, আজকে তো এই ডিম বাসায় নিয়ে অমলেট বানিয়ে খাবো। ওই ছেলেটা আমার ডিম নিয়ে গেল, ওই ডিমটা খেলে ও সাথে সাথে মারা যাবে। বাবা বাবা, এই দেখো, এই ডিমটা আমি রাস্তার মাঝখান থেকে কুড়িয়ে পেয়েছি। কি? ইয়েস, এই ডিমটা অমলেট বানিয়ে দুজনে সমান সমান ভাগ করে খাবো। রাক্ষসী, এই রাক্ষসী, এই দেখ রাক্ষসী, আমি তোর জন্য জাদুর ডিম নিয়ে এসেছি। এইটা খাইলে তুই অমর হয়ে যাবি, কিন্তু শর্ত একটাই, তোকে এই মহল্লা ছেড়ে চলে যেতে হবে। আচ্ছা, চলে যাব। এটার ভিতরে কি ছিল? দাঁড়াও, ভুলেও এই ডিমটা খেও না। এই ডিমের মধ্যে ওই রাক্ষসীটা বিষ মিশিয়ে দিয়েছে। ওর ডিম ওকে খাওয়াবো, তোর ডিম আমি তোকে খাওয়াইছি।